morning, everybody. I welcome all of you to the one-day awareness program on gender equity organized by the IPAC Shell of Bankura Swaminarayan College. We welcome our distinguished speaker, Professor Dr. P. Ali Shur, Department of Sociology, Jadavpur University. We welcome our respected principal, sir. We have with us our IPC coordinator, Dr. Sapan Mukhopadhyay, and the convener of the present today's awareness program, Dr. Savir Ahmed. The topic of today's program is gender equity. We know a few days back, a slogan has hit the streets of the United States of America. They started with the slogan, Black Lives Matter. But that slogan specified to some specific incidents. But most people prefer the slogan, All Lives Matter. So that is the spirit. Because we know an equal world is an enabled world. So that's why gender equality and gender equity is so much important. United Nations has set a target to achieve gender equality and empowering women and girls as the unfinished business of our time, and it has been set as a target of greatest human rights challenge in the present day world. Gender equality and gender equity are different. Equity is as a more broad spectrum. It not tells all about just women empowerment, certain laws or opportunities. It sets a mindset. So that's why the IPC Shell of Bankura Swaminarayan College has organized a seminar on gender equity. I request all of you to mute yourself during the whole discussion. Now we have with us our respected principal, sir. May I request Dr. Sumit Mukherjee, principal of the Bankura Swaminarayan College, to deliver his inaugural address. Please, sir. Am I audible? Hello? Am I audible? Yes, sir. Namaskar. Good morning, everybody. Our honorable resource person today, professor and head Department of Sociology, Jadavpur University, Dr. P. Ali Shur, our IQAC coordinator, Dr. Sapan Mukhopadhyay, assistant coordinator, Dr. Minmoy Swanigrahi, convener of this program today, Dr. Shabir Ahmed, my other colleagues, my friends, my beloved students. I welcome all of you to one day awareness program on the topic gender equity, as organized by the internal quality assurance cell of this college. I must be thankful to all the members of the IQAC, especially Dr. Sapan Mukhopadhyay, Dr. Minmoy Swanigrahi, Dr. Shabir Ahmed, especially for taking initiative to organize this program. We will be enlightened with the knowledge about the topic from our honorable resource person. Here, in this context, I want to add a few lines. Gender equity, first let off, it is a very relevant topic of the day, as already Dr. Swanigrahi had told. Let us know what is gender equity. It is the enjoyment of the socially valued goods, the rights, responsibilities by men and women equally. It is the fairness, justice,
in the distribution of opportunities, responsibilities between the men and women. If we differentiate gender equity and equality, we see that the equity provides a range of benefits with the same finish, while the equality focuses on the same starting line for everyone. What we see around us in many countries, in many parts of the world, our country, the opportunities as offered to men and women are far from equity. While the girls are kept at home as ideal creatures, as victims of patriarchy, as housekeepers, as servants to help their mothers at domestic work, the boys enjoy full of privileges according to traditional norms of the society. The boys are looked up as future bread earners. So every effort is made to fit their bright career in life while the girls are neglected. The women are illiterate because of this discrimination, because of poverty, because of incomplete schooling, because of inadequate education. We see in schools, the dropout rates in case of girls are higher than that in case of boys. This is because the girls get less support in comparison to boys in the question of sanitation, safety, hygiene matters. So significance of this gender equity, this program today is to arouse a sense of equality for both sexes, girls and boys, women and men. According to United Nations Scientific Cultural Organization, the gender equity does not mean that all men and women have to become same. Their rights and responsibilities will not depend whether they are born male or female. It is the fairness of equality of treatment according to their respective needs. Education is the key to gender equity. The importance of gender equity in education is to create better environment for girls and women. According to Amartya Sen, the famous economist and Nobel laureate of India, if we continue to leave vast section of the people of the world outside the orbit of education, we make the world not only less just, but also less secure. According to him, that gender aspect of education is the direct link between the literacy and women's security. It also should be kept in mind that Swami Vivekananda once told that you educate a man and you educate an individual. You educate a woman and you educate a family. That means when a woman is educated, the whole family is benefited. According to Mehrotra, 2006, that low level of education significantly affects the status of health and nutrition of the woman. It is reported that the illiterate women are at higher risk of lower BMR, basal metabolic rate. This leads to a deficiency of iron and other nutrients. 56% of the total illiterate women suffer from anemia, and this percentage declines to 40% in cases of women who have completed their high school level of education. Moreover, education of women provides a range of benefits like better maternity health, reduced infant mortality, the improved fertility rates,
An educated mother is more likely to know that HIV, the AIDS virus, can be transmitted through breastfeeding. And this mother-to-child transmission can be prevented by taking medicine during the pregnancy stage. In South Asian countries, it is reported that 74 girls are enrolled in primary schools out of every 100 boys. And this is the figure of 1990. And in 2012, this figure remains almost same. Why? This is because the girls and women had to spend millions of hours for fetching water from long distances instead of attending schools. And this water, again, this water is dirty and dangerous for their health. But we see that in modern India, what we see, a number of bright and dynamic women are coming forward to join the national mainstream in the fields of administration, politics, journalism, technology, education, medical line, educational line, cultural line, religious line, but this figure is very small. If we judge that 12% of the total women of India are employed, and this includes maximum the laborers of the agricultural sectors. And traditional norms are that ideal of education that demands equal culture for all sexes is wrong. Women must be trained with wifehood or motherhood. That means women are depicted as mothers, as wives, while the men as fathers and protector of the women. Whatever decision is taken by the men in the society, in the domestic level and at the public level, are to carried out by the women. Even the girls below the age of 18 years are forcibly married by their fathers without taking their consent. In case of urban women, what we see, the flight of the urban women, the recent trend of nuclear family and desire for complete freedom has aggravated the situation. The urban women mainly suffer from the lack of support system, while the rural women, they are victims of illiteracy, harassment, exploitation, humiliation, by the laziness, by the drunkenness, debt, by their own menfolk. Indian constitution guarantees the equality of sexes and grants special favor to women. Article 14 says that government shall not deny equality before law. Article 15 says government shall not discriminate any citizen on the basis of sex. Hindu Adoption and Maintenance Act 1961 says that any unmarried woman, any widow, any divorcee can take a child in adoption. The Dowry Prohibition Act also says that any man who can takes or gives dowry or abets in giving or taking dowry shall be punished with an imprisonment which may extend up to 6 months or a fine of ₹5,000 or both. Muslim women,
second ordinance 2019 has recently been promulgated, and this ordinance seeks to protect the right of the married Muslim woman. It prevents the practice of irrevocable, instantaneous triple talaq, talaqi biddat, by their husbands, and providing subsistence allowance and custody of the minor children near the victims. Now, government has come forward with a number of beneficiary schemes for the women. A few examples I'm giving here. In our state of West Bengal, Konyashri Prakalpo. It is the flagship program and brainchild of Mamata Banerjee, Honorable Chief Minister of West Bengal. It was introduced on 1st October 2013 and got the world recognition and achieved the United Nations Public Service Award on 24th June 2017. It is the conditional cash transfer scheme to prevent the child marriage and school dropout in cases of girls of the ages from 13 to 19 years. A number of central government beneficiary scheme for women like Beti Bachao, Beti Padhao. It is the transformational scheme which in the way the society looks at a girl child. The Sexual Harassment Prevention, Prohibition and Redressal Act 2013. It helps any woman that is at her workplace to against any kind of sexual harassment. The Maternity Leave Amendment Act 2017. It amends the Maternity Leave Amendment Act of 1961 by increasing the maternity leave from 12 weeks to 26 weeks. Pradhan Mantri Sukanya Samriddhi Yojana, it provides the financial security to women. Mudra Yojana, so it provides financial empowerment to the women. The Stand Up India, it provides the entrepreneurship loan up to ₹1 crore to women. Poshan Abhiyan, it is an initiative against the malnutrition of the women. Mission Indradhanush, it provides the boosting of health and child vaccination. Matri Bandhana Yojana, it provides finance economic support to the pregnant women and lactating mothers. Ujjala Yojana, it provides the LPG gas, free LPG gas connections to the women for better health and smoke-free cooking at the kitchens. Any country can flourish only when women are given proper respect. We should remember Swami Vivekananda's words, an enlightened woman is the source of infinite energy. We should remember the words of Charles Fourier, that extension of women's right is the basic principle of social progress. Even Albert Einstein told about the woman, the hands that rocks the cradle and rules the world. In Manu Sanghita, it is also told that Jatra Nariyastu Pujjante Ramati Tatra Devata. That means gods exist there where women are worshipped. Literary evidences are there. When a woman, single woman, is troubled by the ruler, whole kingdom has been finished. In Ramayana, what is she? Sita. Sita was troubled by Ravana, and Ravana's dynasty was completely ruined. In Mahabharata, Draupadi was troubled by Kauravas, and Kauravas were ruined. In Vedic age, their due honor were given to the woman. The number of scholars, philosophers were there, Gargi, Maitri, Apollar, a number of examples are there. In medieval period, 7th century onwards, we see that after the downfall of Hindu Raj, after repeated invasion of Afghans, Mughals, Turks, the right of education has been taken away from the women. Now, girls are raising their voices against the inequities. The women, the feminists, concentrated more on the issues like
discriminative law of inheritance, equal pay, domestic violence, girls-led movement are now stopping the child marriage and female genital mutilation. Our ex-Prime Minister Pandit Jawaharlal Nehru once rightly told that you can tell the condition of a nation by looking at the status of women. So it is ourselves who can uplift the status of women. Forgetting discrimination, we should pay equal attention to both sexes, men and women, boys and girls. And I think there will be, then our this awareness program will be successful. We'll know more about the matter from our honorable resource person, Dr. P.L. Ishwar. We are thankful to her for sparing valuable time for the cause. I wish this awareness program a grand success. Thank you. Thank you, Principal Sir, for your nice lecture and for setting the tone of the awareness program. Now, may I request Dr. Swapan Mukherjee, coordinator IPSC of the Bangalore College, to say a few words on this special occasion. Honorable Principal Sir Dr. Somir Kumar Mukherjee, Honorable Resource Person Dr. Pialin Su, HOD, Department of Sociology, Jadavpur University, Honorable Governing Body Members of our College, Teachers Council Secretary, Conveners Dr. Sabir Ahmed and Dr. Minmoy Sonik Rahi, and all participants. Dear friends, on behalf of ICAP, it is great pleasure for One Day Awareness Program on Gender Equality. It will be discussed in details by our Honorable Resource Person, Dr. Sood. Gender awareness is important topic in present situation. Gender awareness raising aims at increasing general sensitivity, understanding, and knowledge about gender inequality. Awareness raising is a process which helps to facilitate the exchange of ideas, improve mutual understanding, and develop competencies and skills necessary for social change. General awareness raising means providing reliable and accessible information to build a better understanding of gender equality as a core value of democratic society. As a gender mainstreaming method, gender awareness raising is crucial for integrating a gender perspective into policies, programs, projects, and services that respond to the different needs of female and male. General awareness raising plays an important role in informing women and men about gender equality, the benefits of a more gender equal society. For example, raising awareness about the proven economic benefits of advancing gender equality, such as the strong positive impact on GDP and higher levels of employment, and about the profound negative impact of gender inequalities. For instance, the fact that women are at a higher risk of poverty because of lower employment prospects. Gender awareness raising intends to change attitudes, behaviors, and beliefs that reinforce inequalities between women and men. It is therefore crucial to develop awareness raising methods that generate a favorable space for debates, promote political interest, and encourage mobilization. In this way, they contribute to gaining broad support and political will for implementing gender mainstreaming and gender equality policies. Gender awareness raising goes hand in hand with gender equality training as a way to transmit the necessary information and knowledge to take action. This is especially true for the actors involved in policy process,
as it enables them to create interventions that address women's and men's priorities and needs. Gender awareness raising obstacles and resistance that need to be carefully considered and overcome. Although the present condition on gender awareness is better than past, but the problem still exists. Lastly, we say that it is a great thing that to remove these problems, it is required to remove our foolish mentality that cooking for female and eating for male. Thanks to all. Thank you, Dr. Mukhopadhyay, for his lecture on behalf of the ICCC Law Vancouver Sambidhani College. Now it's time to the deliberation of today's speaker, Dr. and Professor P. Ali Shur, HOB, Department of Sociology, Jadavpur University. She has done her master's from University of Calcutta and got her PhD from the same university. Her research interests and areas of specialization include sociology of gender, sociology of childhood, and sociology of crime and deviance. She has publication in the areas of gender and childhood in the national and international journals. She is currently working in the areas of adolescent sexuality and childhood consumption. She is also the Joint Coordinator, Center of Religion and Society, Department of Sociology, Jadavpur University. And presently, she is the convener of the Research Committee Sociology of Childhood and Youth in Indian Sociological Society. So may I request Dr. and Professor P. Ali Shur for her deliberation. We are very much thankful to her for accepting our invitation. Please, madam, we started. Okay. Thank you. I hope I'm audible. Am I loud enough to hear? Shona jacche amar kotha? Clearly shona jacche to? Okay. Acha, thank you, Bakura Sammilani College, for calling me. I thank Dr. Shomir Mukherjee, the principal of this college. I thank IQSE coordinator Dr. S. Mukhopadhyay. And I a special thanks to Dr. Ahmed, convener of this webinar, for calling me, and co-convener. Very good morning to you all. Ebong ami ei lecture ta I will start by showing some slides. If Dr. Ahmed can please show the slides. Yes, ma'am. আমরা রেডি করছি স্লাইড আসলে এই স্লাইডস গুলো দিয়ে শুরু করলে সুবিধা হবে, কারণ কিছু জিনিস তাহলে বোঝার জন্য যদি প্রথম স্লাইডে জাস্ট আমি তিনটে স্লাইড দিয়েছি জেন্ডার ইকুইটিটা বোঝার জন্য। আচ্ছা, যেটা আমার প্রিন্সিপাল অফ দ্য কলেজ ডক্টর এস মুখার্জি আমার লেকচারটা একটু ইজি করে দিয়েছেন, কারণ হি ওয়াজ স্পিকিং অন জেন্ডার ইকুইটি অ্যান্ড জেন্ডার ইকুয়ালিটি অ্যান্ড হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন দ্য টু। এই ছবিটা কিন্তু ভীষণ ক্লিয়ার করে দিচ্ছে জিনিসটা, যে ইকুয়ালিটি আমরা যদি প্রত্যেকে সেম পজিশন থেকে শুরু করি তাহলে কিন্তু আমরা উই ওন্ট রিচ ইকুয়ালিটি, কারণ আমরা আমাদের জানি মহিলা এবং কিছু মার্জিনালাইজ গ্রুপস ফ্রম দ্য ভেরি বিগিনিং উই হ্যাভ ফেস সার্টেন ডিসঅ্যাডভান্টেজেস, প্রথম থেকেই আমরা কিছু সোশ্যাল ডিসঅ্যাডভান্টেজেস ফেস করেছি, এক্সপিরিয়েন্স করেছি। তাই জন্য এই ডিসঅ্যাডভান্টেজেস এর জন্য যদি আমাদের একই জায়গা থেকে শুরু করা হয়, আমরা কিন্তু অনেক পিছন থেকে আমরা শুরু করব এবং ইকুয়ালিটিটা তাহলে আমরা রিচ করব না। সো হোয়াট ইজ দিস ইকুইটি, দিস এজে যে যারা অনেক পিছন থেকে শুরু করেছে তাদের যদি আমরা কিছু স্পেশাল মেজার্স দিই, স্পেশাল মেজার্স দিয়ে তাদের
এই একই তখন তারা জায়গা থেকে শুরু করতে পারে This is the meaning of this picture. I think it is very clear. JV women and certain marginalized group in forms of caste and class, they have not started where others have started from. So this is equity. Equity hoche a means to an end. Amra bolte pari. End is equality. Equity hoche a means to an end. If now please show the second slide. এই যে সেকেন্ড স্লাইডে জিনিসটা আরো বেশি ক্লিয়ার এইটা হচ্ছে আমার মেইন কন্টেন্ট অফ মাই লেকচার হবে যে মহিলারা বিকজ আই এম আ পারসন ফ্রম সোশিওলজি আই উইল বি ফোকাসিং অন সোসাইটি অ্যান্ড ফ্রম আ ফেমিনিস্ট লেন্স এই ছবিটা দেখে নিশ্চয়ই জিনিসটা অনেক বেশি ক্লিয়ার এই ছবিটা কিন্তু ভীষণ ভাইরাল ফেসবুকেও খুব ভাইরাল যে মহিলারা এবং পুরুষেরা যখন দৌড়চ্ছে ফর এক্সাম্পল কেরিয়ার ওয়ার্ক প্লেসে তাদের মহিলাদের সামনে অনেক কিছু সেই হার্ডেলস গুলো তাদের পেরিয়ে পজিশনটা তারা দেখতেও পাচ্ছে না কিন্তু একটা সময় ছিল থিংস হ্যাভ চেঞ্জ এটা নয় যে থিংস হ্যাভ নট চেঞ্জ থিংস আর চেঞ্জিং পুরুষদের সামনে সেই রকম হার্ডেলস কিন্তু নেই এই ছবিটা দেখে আমরা বুঝতে পারছি এবার থার্ড এটা হচ্ছে আমার থার্ড স্লাইড অন জেন্ডার ইকুইটি যে ওম্যান ইজ থট টু বি আ সুপার ওম্যান যেখানে সে সবকিছুই করবে এই হলো আমার তিনটে স্লাইড যে তিনটে স্লাইড দিয়ে এবার আমি আমার লেকচারটা শুরু করছি আই উইল বি ফোকাসিং অন থ্রি অ্যাকচুয়ালি তিনটে অ্যাসপেক্ট উপর ওয়ান উইল বি অন home second is work place and third is focus korbo gender equity ashbe na ba the end gender equality ashbe na jotokhon we have certain ideas in mind. That is, if we construct women as only obedient daughters, as slide gula dorkar nei, apni mane ar kichu nei, ei tinte chobi I wanted to show. Okay, let me continue. সেটা হচ্ছে যে জেন্ডার ইকুয়ালিটি আসবে না ইফ দ্য মানে আমি প্রথমে আমার থিওরিটিক্যাল স্ট্যান্ডটা বলছি যে আমরা কিছু ইডিওলজিস অ্যান্ড আইডিয়াস নিয়ে সমাজকে দেখি এবং সমাজের ভেতর যারা বাস করে তাদের আমরা দেখি সো দ্য ফার্স্ট ইজ হাউ ডু বি কনস্ট্রাক্ট আ ম্যান অ্যান্ড আ ওমান The woman is the primary identity of a woman or amra je bhabe mohilader dekhi ba tader bichar kori je she obedient daughter kina she self sacrificing wife ebong mother kina so her and she is responsible for all the household work এবং ছেলেটাকে আমরা পুরুষকে দেখি ইভ্যালুয়েট করি সে তার কতটা সে শিক্ষিত এবং মোস্ট ইম্পর্টেন্টলি সে কি ধরনের চাকরি করছে এবং সেই চাকরি সে কতটা সে আয় করছে হোয়াট ইজ হিজ স্যালারি সো দ্য কনস্ট্রাকশনস
এই যে কনস্ট্রাকশনস, এই কনস্ট্রাকশনস গুলোর মধ্যেই বায়াস আছে। এই জেন্ডার বায়াসটা যদি আমরা দূর না করতে পারি, হাউ ক্যান জেন্ডার ইকুয়ালিটি বি রিচড ইন সোসাইটি? উই মেক আ ডিভাইড, আমরা একটা ডিভাইড করি বিটুইন পাবলিক অ্যান্ড প্রাইভেট। পাবলিক জোন, ট্রেডিশনালি পাবলিক জোন, আমি কিন্তু বারবার বলছি থিংস আর চেঞ্জিং, কিন্তু থিংস আর চেঞ্জিং বললেও এর কিন্তু সিডস গুলো কিন্তু এখনো আছে। পাবলিক হচ্ছে ফর মেল, ইট ইস আ মেল ডোমেন, এবং প্রাইভেট ইজ আ ওমেন্স ডোমেন। সো অ্যাকর্ডিং টু দিস ট্রেডিশনাল ভিউ, ইট ইজ দ্য ম্যানস ডিউটি টু বি আ ব্রেড উইনার and a protector, whereas a woman's duty is to be a very good wife, self-sacrificing, and a very good mother. আমাদের দেশে প্রচন্ড এবং বিদেশে, এটা কিন্তু আমি যেটা বলছি, it is not only specific to Indian culture, this is worldwide. এটা পুরো বিশ্বেই ধরা হয় যে a woman is this. She is a daughter, she is a wife, she is a mother. তার কোনো ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি আমরা দিই না, উই ইভ্যালুয়েট হার ইন থ্রু অল দিস ইভ্যালুয়েটার্স। সো অ্যান্ড আ ওম্যান ইজ ডিউটি ইজ টু বি আ গুড ওয়াইফ অ্যান্ড আ মাদার। সো হোয়াট ডাজ ইট মিন? ইট মিন্স দ্যাট আ ওম্যান ইজ সাপোজ টু স্টে অ্যাট হোম, টেক কেয়ার অফ হার চিলড্রেন অ্যান্ড ফ্যামিলি, হোয়াইল দ্য ম্যান উইল venture out to the public sphere, into the world of war, politics. Eta hocche traditional view. Ei traditional view ta kintu ekhono in subtle ways amader moddhe ache, in subtle ways. For example, if a house is in mess, jodi ghor bari bishon nongra hoye thake, it is likely the woman who is to be blamed. Mohila ke blame kora hoy, ebong mohilao, she also feels guilty. Ebong we are not used to see women as boss. Amader bishon samasya hoy women boss er theke order nite, we feel uncomfortable, or we feel very uncomfortable even to see a female mechanic CEO. খুব আনকমফোর্টেবল হয় যখন আমরা দেখি উবের ড্রাইভার ইজ আ ওম্যান, খুব আনকমফোর্টেবল হয় ডেলিভারি, দেখুন ল্যাঙ্গুয়েজও কতটা জেন্ডার, ল্যাঙ্গুয়েজও কিন্তু ডেলিভারি বয় আছে, ডেলিভারি গার্লটা কিন্তু ইউজড হয় না। ল্যাঙ্গুয়েজ হচ্ছে হেল্পস আস টু থিঙ্ক, আমরা কিন্তু ভাষা হচ্ছে স্ট্রাকচার করে দেয় কিভাবে আমরা সমাজকে দেখব। ডেলিভারি বয় যখন সুইগিতে একজন মহিলা যখন ডেলিভারি করে, তখন আমরা খুব একটু অবাক হয়ে তাকাই, একজন মহিলা যখন ড্রাইভ করে অবাক, এখনো অবাক হয়ে তাকাই, এবং প্রচুর আমি দেখেছি বাস ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার সেই মহিলাকে গালাগাল দিচ্ছে যে কেন সে ড্রাইভ করছে, উল্টো পাল্টা সে ড্রাইভ করছে, স্লো ড্রাইভ করছে, এই করছে, দেখেছি। সো আমরা এখন মানে এই যে আমি জেন্ডার অ্যাওয়ারনেস ক্লাসে আমি কিন্তু প্রচুর মানে অ্যাটাকের শিকারও হই, কারণ অনেকেই বলবেন যে এই ট্রেডিশনাল ভিউটার কাজ করে না, মহিলারা এখন বাইরে যাচ্ছে, মহিলারাও এখন চাকরি করছে, পুরুষেরাও বাড়ির ভেতর ঢুকেছে, পুরুষেরাও বাড়ির কাজ করছে। আমি কিন্তু এই জিনিসটা বলছি ভুল সেটা বলছি না, কিন্তু এই যে আমরা যখন মহিলাদের কিছু কিছু প্রফেশনে দেখি, এখনো কিন্তু আমরা অবাক হই, এবং এখনো কিন্তু মেন আর ইভ্যালুয়েটেড অন দ্য বেসিস অফ দ্যার পেড ওয়ার্ক, হিজ জব, হিজ জব ইজ মোর ইম্পর্টেন্ট দ্যান হার জব, অ্যান্ড আ হাজব্যান্ড গেটস uncomfortable when wife makes more money than her husband.
এটাই হচ্ছে ক্রাইসিস। হ্যাঁ, এখন যাচ্ছে মহিলারা, বাট দে আর ফেসিং অল দিস হার্ডলস, এবং উই অলসো ফিল আনকমফোর্টেবল ইফ আ ম্যান টেকস টাইম অফ ফ্রম ওয়ার্ক জাস্ট টু বি উইথ হিজ কিডস। এটা তো মহিলার কাজ, ওয়াই উইল আ ফাদার টেক অফ ফ্রম ওয়ার্ক টু বি উইথ হিজ কিডস? তাই জন্য এই যে আমার থিওরিটিক্যাল পয়েন্ট হচ্ছে যে অ্যাজ লং অ্যাজ উই সি উইমেন ইন সার্টেন অ্যাজ সার্টেন বিইংস, যে অ্যাজ অনলি আ রিপ্রোডাক্টিভ বিইং, অ্যাজ অনলি বিইং আ হার প্রাইমারি আইডেন্টিটি, হার প্রায়োরিটিস শুড বি দ্যাট অফ আ ওয়াইফ। ও প্রাইমারি আইডেন্টিটি হচ্ছে ওয়াইফ, মাদার, পিওর, ওবিডিয়েন্ট daughter. Onnagulo hoche lesser priorities, and the priority of a man is to do, is to be evaluated by what he is doing, by his career, by his job. So this separate sphere, this public and this private, this division is creating a ideal, at an ideal create koreche, which is harming the interest of women. But this ideal is actually a myth. Shona jacche amai? Yes ma'am, shona jacche. Atta ki eshe galo. ঠিক আছে, বাট দিস আইডিয়াল ইজ আ মিথ অ্যাকচুয়ালি। এই যে পাবলিক এবং প্রাইভেটের যে এই যে ডিভিশন, এটা একটা মিথ। কারণ আমরা জানি, আমরা সোশিওলজিতে আমরা ভীষণ ইন্টারসেকশনাল অ্যানালিসিস করি। হোয়াট ইজ দ্যাট ইন্টারসেকশনাল অ্যানালিসিস? দ্যাট উইমেন অর মেন, দে আর নট হোমোজিনাস, দে আর ডিভাইডেড বাই দেয়ার ক্লাস, বাই দেয়ার কাস্ট, বাই দেয়ার এডুকেশন, সেক্সুয়ালিটি, সব কিছু দ্বারা। সব মহিলাদের এক্সপিরিয়েন্স বা সব পুরুষদের এক্সপিরিয়েন্স ইজ নট সেম, দে আর ডিভাইডেড, ইট ইজ হিট্রোজিনিয়াস, দে আর ডিভাইডেড বাই ক্লাস, দে আর ডিভাইডেড বাই কাস্ট, ডিসএবিলিটি, সেক্সুয়ালিটি, এসব দিয়ে তারা ডিভাইডেড। সো দিস পাবলিক প্রাইভেট ডিভিশন ইজ আ মিথ, এটা ভুল। কারণ উই নো দ্য পুয়ার উইমেন অর লোয়ার ক্লাস উইমেন ফ্রম দ্য বিগিনিং তারা পাবলিক ওয়ার্ল্ডে গেছে, তারা চাকরি কাজ করেছে। ইট ওয়াজ আস দ্য মিডল ক্লাস উইমেন হু ওয়ার ফোর্স টু স্টে বিহাইন্ড ইন প্রাইভেট, কিন্তু তারা কাজ করেছে। সো দিস ইজ নট ট্রু। আর একটা জিনিস, যে হাউস ওয়ার্ক করার মধ্যে একটা স্টিগমা আছে। আমি বহু আনএমপ্লয়েড উইমেন বা বহু আমি যারা যারা হোম মেকার্স, তাদের দেখেছি দে আর সাফারিং ফ্রম আ সেন্স অফ ইনফিরিয়রিটি। ওয়াই? এই যে হাউস ওয়ার্ক ইজ, এখন ILO বলেছে হাউস ওয়ার্ক ইজ আনপেড ওয়ার্ক, বাট দিস ওয়ার্ক ইজ নট রেকগনাইজড। এই কাজটা রেকগনাইজ করে হয় না অ্যাজ ওয়ার্ক, বিকজ ইট ডাজ নট প্রডিউস কমোডিটিস টু বি সোল্ড ইন দ্য মার্কেট, ইট হ্যাজ নো ইউজ ভ্যালু। যেটা মার্কসিস্ট ফেমিনিস্টরা বলছে যে মহিলারা যে বাড়ির ভেতর যে কাজ করছে, সেই কাজটার স্বীকৃতি নেই, স্বীকৃতি নেই, বিকজ they do not produce commodities to be sold in the market. But this work is of enormous importance to the capitalist market, কারণ they are producing workers. এই যে through their care work, তাদের food, তাদের clothing, তারা যাতে comfortable থাকে বাড়ির ভেতর, they are producing and reproducing a class of workers. They are looking after their husbands, their husbands' needs,
মানে এবং চিলড্রেন, সো দেয়ার ওয়ার্ড যেন এটা দেখা যায় না, বাট দেখা না গেলেও যে সেটা কাজ নয় সেটা কিন্তু নয়। সো এই জিনিসটা বিকজ ইট ইজ নট রেকগনাইজড অ্যাজ ওয়ার্ক, দোজ হু আর আনএমপ্লয়েড অর হোম মেকার্স দে সাফার ফ্রম আ সেন্স অফ ইনফিরিয়রিটি। সো এই যে ইডিওলজিটা যেটা আমি বলবো ফ্যামিলিয়াল ইডিওলজি, দিস ফ্যামিলিয়াল ইডিওলজি ইজ অ্যাকচুয়ালি গাইডস আস, গাইডস আওয়ার থিঙ্কিং। কি থিঙ্কিং ফ্যামিলিয়াল ইডিওলজিটা কি? দ্য হাজব্যান্ড ইজ দ্য হেড অ্যান্ড মাস্টার অফ দ্য হাউস হোল্ড, দ্য হাজব্যান্ড ইজ রেসপন্সিবল ফর ফিনান্সিয়াল সাপোর্ট, the wife is responsible for domestic services, the wife is responsible for bearing and raising children. এটাকে বলা হয় ফ্যামিলিয়াল ইডিওলজি। এই যে ফ্যামিলিয়াল ইডিওলজি সেটা কিন্তু ইট ইজ ফাউন্ড ইন এভরি ইনস্টিটিউশন অ্যান্ড অর্গানাইজেশন অফ আর সোসাইটি। ওয়ার্ক প্লেসেও কিন্তু এই ফ্যামিলিয়াল ইডিওলজির এই ধারণাটা ইজ এমবেডেড ইন হাউ উই ট্রিট আওয়ার উইমেন ওয়ার্কার্স অ্যান্ড হাউ উই ট্রিট আওয়ার মেল ওয়ার্কার্স। দিস ফ্যামিলিয়াল ইডিওলজি ইজ অ্যাকচুয়ালি বায়াসড ইডিওলজি, এবং দিস ইফ ইউ আর গাইডেড বাই দিস উই ক্যান নেভার গেট জেন্ডার ইকুয়ালিটি। সো আমরাও কিন্তু এই ফ্যামিলিয়াল ইডিওলজিতে বিলিভ করি, অ্যান্ড উই ডু জেন্ডার, উই ডু ফ্যামিলি। হাউ ডু উই, হাউ আর উই ডুইং জেন্ডার? উই আর ডুইং জেন্ডার যে আমরাই যদি, উই উইমেন ইফ উই ফেল ইন আর হাউ মানে হাউসহোল্ড ওয়ার্ক, উই ফিল গিল্টি। আমরা যখন ভীষণ গিল্টি ফিল করি যদি কিছু হাউ মানে যদি আমরা দেখি বাবা এখানে এই কাজটা, এই কাজটা করা হয়নি, বা এই রান্নাটা আজকে লোক আসতো, বা ইফ ইফ মানে আমাদের মনে হয় দিস ইজ আর প্রায়োরিটি, বা উই ফিল ভেরি গিল্টি ওয়েন উই লিভ বিহাইন্ড আর চিলড্রেন। সো উই আর অলসো ডুইং জেন্ডার, উই আর অলসো দিস ফ্যামিলিয়াল ইডিওলজি ইজ অলসো হ্যাভিং অ্যান effect on us. And it is seen that because now women are have entered into workforce, they are trying to balance between the two, which is creating oneke bole double burden, oneke bole triple burden. The hours they are putting to work, ebong ei je repetitive work, ei je repetitive work ebong it is giving them less leisure time. মহিলাদের আজকে বাড়িতে অনেক less leisure time হচ্ছে। আমাকে অনেকেই আর্গিউ করবে যে এখন তো বাড়ির ভেতর অনেক টেকনোলজিস চলে এসছে which is helping the woman, কিন্তু তা হলেও with টেকনোলজিস থাকা সত্ত্বেও women's leisure time as compared to male leisure time is much less and they are emotionally drained, they become tired very easily. Eta to hocche normal shomoy jokhon, but during the covid situation, during the covid pandemic jeta khan theke amra aste aste berobar chesta korchi ba berochhi, prothome jokhon lockdown হয়েছিল তখন কিন্তু when everybody was at home it created tremendous pressure for the women. এবং আমরা জানি because আমরা এখন used to getting services from our maids দ্বারা বাড়িতে আসা বন্ধ করে দিয়েছিল, many women will say that yes their husbands have also helped them. কিন্তু হাজবেন্ডদের মানে থেকে আমি শুনেছি যে দে প্রেফার দেয়ার ওয়াইফস টু ডু দ্য ওয়ার্ক, বিকজ একটা কাজ করতে তাদের যতটা সময় লাগবে
এবং তারা যতটা নোংরা করবে ওয়াইফ তার থেকে অনেক ফাস্টার কাজটা করে দেবে এবং কম নোংরা করে। সো দিস কোভিড সিচুয়েশন হ্যাড ক্রিয়েটেড আ লট অফ বার্ডেন অন উইমেন এবং এখানে ভীষণ মেন্টাল হেলথ ইস্যুস দেখা গিয়েছিল ফর ম্যারিড উইমেন। এবং এই যে বার্ডেন বলছি, এই যে হাউসওয়ার্ক বলছি, ডিউরিং দ্য কোভিড টাইমস ইট ওয়াজ সিন দ্যাট ম্যারিড উইমেন ওয়ার মোর বার্ডেন দ্যান আনম্যারিড উইমেন। এবং কোভিড এর সময় দেয়ার ওয়ার মেনি নিউ থিংস দ্যাট ওয়ার ইন্ট্রোডিউস টু দ্য ওয়ার্ল্ড, ফর এক্সাম্পল স্যানিটেশন, দেয়ার ওয়ার আ লট অফ নিউ অ্যাক্টিভিটিস, আ লোড অফ নিউ অ্যাক্টিভিটিস, যে সব কিছু স্যানিটাইজ করতে হচ্ছে এবং অনেক কিছু উইদাউট এনি এক্সটার্নাল হেল্প দ্য উইমেন ওয়ার ডুইং ইট। এবং স্কুলস ওয়ার ক্লোজ, চিলড্রেন ওয়ার অ্যাট হোম, দেয়ার ওয়াজ অনলাইন এডুকেশন, অ্যান্ড parents and mostly mothers, they had to so covid situation kintu mohilader upor aro beshi pressure add koreche. Now coming to the workplace, ওয়ার্কপ্লেসে আমি আসছি যে এই সেম ইডিওলজি গাইডস অর ইজ এমবেডেড ইন ওয়ার্কপ্লেস, মানে অর্গানাইজেশনস আর অলসো জেন্ডার্ড অর্গানাইজেশনস। আমি কিন্তু আমাদের স্কুল কলেজ এইসবের কথা বল, মানে অনেক কম জেন্ডার্ড, কিন্তু ফর এক্সাম্পল কর্পোরেট অফিসেস, এবং দেখা গেছে যে কর্পোরেট অফিসে যে আমার একজন স্টুডেন্ট, সে এই উইমেন ইন সফটওয়্যার ইঞ্জিনিয়ার্সদের নিয়ে কাজ করছে, সে কয়েকটা ফাইন্ডিংস দিয়েছিল, মানে তার কাজ হয়ে গেছে, তাই জন্য আমি শেয়ার করেছি কি কি হার্ডলস বা কি কি প্রবলেমস এই উইমেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার্স দে ফেস। The first hurdle is that they are looked upon as inferior workers. একজন ছেলে এবং মেয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ছেলেটাকে অনেক সুপিরিয়র ভাবে দেখা হয় rather than the woman, because employers feel that the girl will get married, she will have children, she has to be given maternity leave, that is paid leave, and that is cost to the company. তাই জন্য যে appraisals গুলো দেখা হয় দেওয়া হয় সেটা অতটা ভালো appraisal নয়, which মানে affects her career development. এবং এও দেখা গেছে যে mostly unmarried women are software engineers. After marriage, after having children, they cannot bear the pressure. They cannot bear the pressure of acto kajer overload plus family ba housework. So either they have taken, they have resigned from their jobs. এই যে software engineer একটা বয়সের পর কিন্তু বেশি দেখা যায় না, because they cannot cope up with the pressure. কারণ তার household work আছে, তার বাচ্চাকে দেখতে হয়, বাচ্চার যদি একটু বড় হয় তার পড়াশুনো, তার মানে তার এডুকেশন এবং অল দ্য নিডস দ্যাট আ ডিমান্ডস দ্যাট আ চাইল্ড হ্যাজ ইজ অন হার, প্লাস দ্য প্রেশার অফ দ্য অফিস। এবং ওখানে একটা এমন একটা এনভায়রনমেন্ট যে ইফ ইউ স্টে লেট, ইফ ইউ স্টে ফর লঙ্গার আওয়ার্স, ইউ ইট মিনস ইউ আর আ সিনসিয়ার ওয়ার্কার। সো মেলস যারা, পুরুষেরা যেটা করতে পারে, দে ক্যান স্টে ফর লঙ্গার আওয়ার্স বিকজ দে আর নট সো মাচ রেসপন্সিবল ফর দ্য হাউস হোল্ড ওয়ার্ক, মহিলারা তারা করতে পারে না। প্লাস তার উইমেনদের যখন ট্রান্সফার দেওয়া হয় তারা কিন্তু একা একটা জায়গা তার বাড়ি ছেড়ে তারা ট্রান্সফার নিয়ে নিতে পারে না,
nor can they work for late night, nor they can they do late nights, nor can they take a transfer. Because a man can be easily transferable, সে একা চলে যেতে পারে বা তার ফ্যামিলিকে নিয়ে চলে যেতে পারে, বাট আমাদের দেশে এখনো এটা মহিলারা কিন্তু করতে পারে না। সো তার যখন ট্রান্সফার এর কথা ওঠে, আইদার শি হ্যাজ টু লিভ দ্য জব অর শি ডাজ নট, শি ওই প্রমোশনটা সে নিতে পারে না। ফর এক্সাম্পল, আমি যখন আমার রিসার্চের কাজ করছিলাম, একজন মহিলা আমাকে বলল যে the glass ceiling, jeta amra office e boli the glass ceiling, seta mohilara, how many CEOs are there, ekhon ektu ektu kore barche kintu women CEOs khub kom. She bollo bishon subtly ei glass ceiling ta work kore. I said how? So she said that at the time of promotion, amar jokhon promotion er kotha uthlo tokhon amake amar boss daklo bollo je ei promotion I will give you a post, কিন্তু you have to work late at nights, তোমাকে মাসে 15 দিন তোমাকে বাইরে থাকতে হবে, তুমি পারবে তো? মহিলা তখন চিন্তা করে বলল যে না আমি পারবো না, so she was not given the promotion. মহিলা বলল আমাকে যদি ওটা ডেকে যদি না বলা হতো আমি কিন্তু এত ভয় পেয়ে যেতাম না বা এত ভাবতাম না, কিন্তু যখন এই ডিরেক্টলি এই কথাগুলো বলা হচ্ছে আমি ভয় পেয়ে গেলাম যে আমি পারবো কিনা। সো দিস ইজ দ্য থিং, যে দ্য গ্লাস সিলিং ইট ওয়ার্কস ভেরি ভেরি সাবটলি, এবং এখানেও এমপ্লয়ার্স অলসো সি দ্যাট উইমেন আর ভেরি ইনফ্লেক্সিবল ওয়ার্ক ফোর্স, ইনফ্লেক্সিবল ওয়ার্ক ফোর্স, অ্যান্ড দ্যাট প্রাইমারিলি দে আর অ্যাকচুয়ালি তারাও ওইভাবে উইমেনকে কনস্ট্রাক্ট করে। অনেক জায়গায় ওয়ার্ক প্লেসে দে আর সেক্সুয়ালাইজড বডি, অনেক জায়গায় প্রায়োরিটিস হচ্ছে এইভাবেই কনস্ট্রাক্ট করা হয় যে ও তো, এবং অনেক আমি দেখেছি যে একজন এমপ্লয়ার, আমি তার নাম বলবো না, সে বলেছিল যে যখন রিক্রুটিং এর সময় যে ডু নট টেক উইমেন হু আর জাস্ট গট ম্যারিড, বিকজ now they will have children and then they will take maternity leave, we cannot afford that. Tokhon ami loktake bolechhilam let all women decide that they will not bear children and how will civilization progress. Shetai ba ei je ideologies, you are seeing the woman as constructing her only as a mother and a wife and putting all the household work, putting all the responsibilities, and now she is going to work with all those responsibilities and you are not trying to understand that. So the first thing, this construction has to be deconstructed for gender equity to be reached. This construction, her primary responsibility is household work. This construction has to be deconstructed. Ebong mohila rao, they also, they knew the bias in work office, in office, and they also hide their marriage plans, they hide their pregnancies. Shudhu tai na, not only the offices are gendered, ebong মহিলারা, ইট ইজ অলসো লিটল সেক্সুয়ালাইজ, মহিলারা বলে যে পুরুষেরা অনেক সময় দে ক্র্যাক জোকস ইন কর্পোরেট অফিস, এখন হয়তো অনেক কম বিকজ অফ দ্য সেক্সুয়াল হ্যারাসমেন্ট অ্যাক্ট। আমি যখন ইন্টারভিউ করেছিলাম 2013 আগে, তখনও এই অ্যাক্টটা আসেনি, দে উড ক্র্যাক জোকস অ্যামং দেমসেলভস আর দ্য ওমান ইউজ টু ফিল ভেরি এক্সক্লুডেড। এবং সার্টেন প্রফেশনস, এয়ার হোস্টেস, ফ্লাইট অ্যাটেন্ডেন্টস, আমরা জানি সেক্রেটারিজ, এই প্রফেশনটা যেন মহিলাদের জন্য, খুব কম কিন্তু পুরুষ সেক্রেটারি আছে ইন কর্পোরেট অফিসেস, অ্যান্ড সার্টেন দ্য জবস উইচ আর রিজার্ভ ফর উইমেন আর ভেরি অ্যাকচুয়ালি
low-paid jobs. For example, primary school teachers, the Montessori teachers are mostly women. I'm not saying that. আমি কিন্তু ট্রেন্ডের কথা বলছি। এই নয় যে পুরুষেরা আসছে না, পুরুষেরা আসছে, but the trend. Being a sociologist, I have to capture the trend. The trend is এই যে primary বা Montessori, because এখানেও আবার that extension from যে women are very good nurturers, women are good, very good caregivers. তাই জন্য Montessori school teacher, primary school teacher, they are mostly women. And that should be a very high paid job. But in our country, that is the most low paid jobs. Because they are looking after children, the future of society, citizens of society. And that should be high paid. কিন্তু এই যে মহিলারা যেসব কাজ করছে, nursing, এটা পুরুষেরাও আছে, কিন্তু maximum women. So these are women are concentrated in very low paid jobs. এইটা গেল হচ্ছে workplace. Now I will come to আবার আমি বাড়ির এতে যাচ্ছি আর একটা জিনিস সেটা will we shy away from discussing it. কেন আমি জানি না আমরা ডিসকাস এটা করি না এবং ডিসকাস করলেও এটা প্রচন্ড ভাবে এটা একটা মানে ক্রিটিসিজমের সম্মুখীন হয় সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স এবং আমাদের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো দেখিয়েছে যে ক্রুয়েলটি বাই হাজবেন্ডস ইজ দ্য মানে highest crime. Every 4.4 minutes, a woman is subjected to domestic violence in India, according to statistics. এবং কোথাও একটা literature on domestic violence দেখা গেছে There is a normalization of domestic violence. There is a somewhat acceptance of domestic violence, depending on its intensity. There is an acceptance. It is treated that the husband has the right to beat their wives on certain legitimate grounds. Kishe legitimate grounds? Shegulo hoche. Disobeying husbands, disagreements concerning dowry, neglecting household work, inadequate food preparation. এইগুলো জানো, it gives the right to the husband to and his family members to beat his wife. So, এবং এটাও দেখা গেছে উই হ্যাভ লস প্রিন্সিপাল স্যার এক্ষুনি বললেন অনেক লস এর কথা বললেন থ্যাংক ইউ কি উই হ্যাভ লস কিন্তু মিয়া লস থাকলে কি হবে নির্ভয়া রেপের পর কি ক্রিমিনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসেনি হ্যাজ ইট স্টপ রেপ অফ উইমেন ডোন্ট উই হ্যাভ লস 498A বা ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট বাট ইট হ্যাজ নট স্টপ বিকজ এখানেই বলছি জেন্ডার ইকুইটি শুধু লস দিয়ে আসবে না যতক্ষণ না মাসকুলিনিটি হাউ দে আর এক্সপেক্টেড টু বিহেভ অ্যান্ড হাউ উই সি উইমেন ফেমিনিটি হাউ দে আর এক্সপেক্টেড টু বিহেভ This changes. যেটা আমরা ভীষণ টক্সিক মাসকুলিনিটি বলি যে এবং ইট ইজ একটা ছেলেদের পুরুষদের পক্ষেও ভীষণ একটা ক্রাইসিস ইফ দে ডু নট বিহেভ ইন দোজ ওয়েজ তাদের বলা হয় ফেমিনাইন যে উইচ হার্টস দেয়ার ইগো তুই তো স্ত্রৈণ যদি কেউ বেশি তার মানে যদি সে sensitive towards his wife, he is called as stroino, ba
বইয়ের আঁচল ধরে আছিস, এই যে এই যে ল্যাঙ্গুয়েজ উই ইউজ তার মানে কি? এবং আমরা সবাই জানি দ্য জোকস দ্যাট আর ফরওয়ার্ডেড টু আস থ্রু হোয়াটসঅ্যাপ কি ধরনের টক্সিক ম্যাসকুলিনিটি প্রকাশ পাচ্ছে এই জোকস গুলো। সেই যে মানে স্ট্রং ম্যান প্রোটেক্টর, মানে ভীষণ ভাবে অ্যাগ্রেসিভ ম্যান, সব পুরুষেরা তো সেরকম হতে চায় না, কিন্তু তাদের ওপরও তো সেটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই যে আইডিয়াস অফ ম্যাসকুলিনিটি, যে পুরুষ মানে কি, এই আইডিয়াস গুলো তাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা আমি শুধু মহিলাদের ওপর নয়, পুরুষদের ওপরও অনেক ইডিও মানে অনেক কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে which they are not at all comfortable with. আচ্ছা আবার আমি চলে যাই ডোমেস্টিক ভায়োলেন্স, এটা আমরা ভীষণ বলতে চাই না। আমার রিসার্চ অন ডোমেস্টিক ফিয়ার অফ ভায়োলেন্স ছিল এবং ডোমেস্টিক ভায়োলেন্স এর পার্ট ছিল সেখানে, এবং আমি দেখেছি একজন আননোন রিসার্চার এর কাছে মহিলারা কিন্তু অনেক খুলে কথা বলতে চাইবে রাদার দ্যান আ নোন পারসন। এবং ক্রুয়েলটি বাই হাজবেন্ড অর হিজ রিলেটিভস দেখা গেছে 2018 সালে 31.9%, এটা কিন্তু ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর ডেটা। তার মানে which is only the tip of the iceberg, তার মানে কত সাংঘাতিক মানে কতটা আছে, যেখানে 31.8 only NCRB বলছে, তার মানে এই ক্রাইমটা when we because we are not comfortable in speaking out, কার কথা বলবো my intimate, সে মেরেছে আমায়, how will I express that, how will I tell that? এবং to because our culture is very patriarchal, যেটা বললাম acceptabilityও কিন্তু অনেকটাই আছে about domestic violence, এবং আমরা শেখাই সহ্য করতে, যে tolerated. So, এবং এই যে COVID-19 এর সময় this domestic, আমরা সবাই দেখেছি কাগজে this domestic violence had increased to a great extent. Women were living under double threat, the danger of virus outside the home and abuse from intimates inside home. This, এবং এটা শুধু ইন্ডিয়াতে নয় কিন্তু, স্পেন রেকর্ডেড 18% increase in calls to its emergency number of for domestic violence 2 weeks after the lockdown. Ebong United States, United Kingdom, Brazil, Australia, France, all have recorded high incidence of domestic violence during COVID-19. In Spain, শোনা যাচ্ছে তো? হ্যালো, ইন স্পেন ভেকেন্ট হোটেল রুমস হ্যাভ বিন টার্নড ইন টু শেল্টার। ইন ফ্রান্স উইমেন ইন এনি শপ হ্যাড টু ইউজ দ্য কোড ওয়ার্ড মাস্ক 19 টু অ্যালার্ট দ্য শপকিপার দ্যাট হি ইজ ফেসিং ডোমেস্টিক ভায়োলেন্স। So an app was also launched to enable domestic violence survivors to seek help. কারণ এখন কি, আগে কি হতো যে কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে অ্যাবিউসার, বা ভিকটিমও কাজের জন্য সার্ভাইভারও কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছে, কিন্তু COVID-19 এর সময় কি হলো, এবার the abuser and the victim both are locked within homes, they are staying within that in that abusive environment without any outside support structure. Ekta mohila jokhon abuse face kore she kothay jay,
to her mother, to her friend's house, mother bolbo na, to her parents' house, to her friend's house, take help of her friends, colleagues, কিন্তু কোভিড নাইনটিনের জন্য এইগুলো করা সম্ভব হচ্ছিল না এবং পুলিশ স্টেশনে যাব কি করে আমি ল এ ডায়েরি করব কি করে পুলিশ হেল্পফুল কিন্তু তারা তখন কোভিড নাইনটিনের নর্মস ব্রেক হচ্ছে কিনা সেটা নিয়ে দেওয়ার মোর তারা সেটা নিয়ে বেশি ব্যস্ত ছিল কোর্ট সবকিছু বন্ধ ছিল সো This domestic violence had reached its peak during the COVID-19, which made, domestic violence er upor ki law nei, there are laws. Jeta bollen, apnar 498 ache, tarpore the protection of women from domestic violence act 2006 ache, kintu acts will not help unless we change our attitude. So now I come to the third section, which is the last section. Sheta hocche, ami already introduced kore diyechi, crimes against women. Crimes against women and rape, it has increased money like anything. Above, crimes have become more brutal. অনেক বেশি নিশ্চয়ই আপনারা সবাই স্বীকার করবে rape has become more brutal. Now it is raping, it has become gang rape firstly এবং it is torturing the body of the victim which is also an expression of power actually. যদি ল দিয়ে জিনিসটা সামলানো যেত ল ইজ ইফেক্টিভ আমি বলছি না যে তাহলে তো আমার লই থাকবে না ল ইজ দেয়ার লস শুড বি দেয়ার কিন্তু আমি ফেমিনিস্ট লিবারেলসদের মতো বলবো না ল ইজ এভরিথিং আমাদের ফেমিনিস্ট লিবারেল ফেমিনিজম বলেছিল টু ডু অ্যাওয়ে উইথ জেন্ডার ইনইকুয়ালিটি দেয়ার শুড বি লস ফর উইমেন ফেমিনিজম তো অনেকগুলো ব্রাঞ্চেস আছে তারা ভেবেছিল ইফ উই গিভ এডুকেশন টু উইমেন অ্যান্ড ইফ উই গিভ লস টু উইমেন ইন দেয়ার ফেভার উই উইল হ্যাভ জেন্ডার ইকুয়ালিটি সো উই নাও হ্যাভ লস বাট দেন অলসো ক্রাইমস এগেনস্ট উইমেন ইট ইজ নট ডিক্রিজিং ওয়াই বিকজ নাও ইন আর নিও লিবারেল ইন্ডিয়া The culture we have is a rape culture. If you look at the songs, যদি আপনারা কোন rap songs দেখেন এবং lyrics গুলো যদি দেখেন, I am mentioning deliberately one Punjabi rap singer, Badshah. If you look at or listen to his lyrics, it sexualizes women, it objectifies women, normalizes rape. There is one song where he is saying main hu balatkari, I am a rapist. Even women are objects of male desire in his songs. In Hani Singh's song, je raps gulo hoy, how are women kibhabe women মহিলাদের শরীর কিভাবে সেখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে দিস ইজ আ রেপ কালচার উই হ্যাভ রেপ ভিডিওস ওয়্যার দ্য ওয়্যার ভিডিওস অফ উইমেন গেটিং রেপ তোলা হচ্ছে ওয়্যার দ্য উমান দ্য গার্লস ফেস ইজ ভিজিবল বাট দ্য রেপিস্ট ফেস ইজ নট ইট ইজ ব্লার্ড অ্যান্ড দিস ভিডিওস আর সোল্ড ক্যান ইউ Imagine the a videos gulo sold hocche in open market. So this if we are accepting all these things, we are a part of rape culture is that we are blaming the victim. যে সে কেন রাতে বেরিয়েছিল সে কেন এরকম পোশাক পরে বেরিয়েছিল as if male desire
গেট মানে ইট ইজ ভেরি মানে দেখে ছেলেদের ঝাঁপিয়ে পড়তে পারে ইউ আর অলসো তার মানে ম্যাসকুলিনিটি কে তুমি ডাউন করছো তোমরা when you are blaming the victim you are also shaming the men because men are not that tai jena ami bolbo it is not only shaming the woman it is also shaming the man when you think je a man will get mane tar bishon bhabe tar iccha hobe when she see he sees a woman in at night in public unaccompanied এবং এখানে তিনটে ঘটনা দিয়ে আমি শেষ করতে চাই একটা হচ্ছে নির্ভয়া রেপ একটা কামদুন্নি রেপ যেটা রেপস দেখাতে মানে ভীষণ ভাবে ব্রুটাল আর একটা হচ্ছে রেপ অফ দলিত উইমেন রেপ অফ দলিত উইমেন একটা কেস আমি বলতে চাই ভাবরি দেবী কেস যেখানে ভাবরি দেবী ওয়াজ আ ফ্রেন্ড অর সাথিন অফ Rajasthan government's women's development project where she wanted to stop child marriage in a Gujar family. She was raped by upper caste men and when it reached the court, it was said how can upper caste men, excuse me, rape a Dalit woman. এবং এই ভাবরি দেবী কেসটা থেকে কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট অ্যাট ওয়ার্ক প্লেস এই অ্যাক্টটা কিন্তু হয় বিকজ শি ওয়াজ রেপড হোয়াইল শি ওয়াজ ডুইং হার ওয়ার্ক দেন দেন ইজ দ্য লালসা দেবী কেস ইন উত্তরপ্রদেশ যেখানে একটা গ্রামে রাত্রিরে বিকজ দে ডু নট হ্যাভ টয়লেটস রাতে যখন সে টয়লেট করতে যায় ডিউরিং দ্য হোলি শি ওয়াজ গ্র্যাবড অ্যান্ড রেপড আর একটা আমি যেটা দিয়ে শেষ করছি সেটা হচ্ছে ডেল্টা মেঘওয়াল কেস দিস ইজ আ ভেরি আনফর্চুনেট স্যাড কেস ডেল্টা মেঘওয়াল ওয়াজ আ 17 ইয়ার ওল্ড দলিত গার্ল ফ্রম আ ভিলেজ অফ রাজস্থান অ্যান্ড শি ওয়াজ স্টাডিং শি ওয়াজ আ ভেরি ব্রাইট স্টুডেন্ট হু হ্যাড ওয়ান আ স্টেট government act award for painting and during vacation when her she was living in a hostel vacation when everybody had left the hostel the warden who was a upper caste woman she told Delta to go to her PT instructor's room and clean the room a student was asked to go to a male teacher's room just because she is a Dalit woman and to clean the room and there she was raped by her PT instructor ei ghotona ta dhakar jonno ei ghotona ta dhakar jonno the warden forcibly made her write a letter that it was out of mutual consent And the next day, her body was found in a water tank. So this kind of caste patriarchy is anchored in the regulation of female sexuality and labor. So lower caste women are thought to be available to upper caste men. Within this structure of caste system, their bodies are constructed, এই যে আমি intersectionality-র কথা প্রথমেই বলেছিলাম, their bodies are constructed as available and as sexualized. So, unless we do away with these constructions, with these kinds of biases how can we reach gender inequity sorry gender equity or gender equality eta diye ami shesh korchi aaj amar when there is a girl and a boy jokhon ekta
মানে দুটো বাচ্চা একটা ফ্যামিলি উইথ লেস ইকোনমিক রিসোর্স, দ্য বয় গেটস অ্যান এডুকেশন ইন আন ইংলিশ মিডিয়াম স্কুল বিকজ ইট ইজ থট দ্যাট the boy will look after the family, his job, his career is important, and the girl ok to biye hoye jabe kano or pichone amra beshi kholoch korbo take local ekta olpo khoroche porano hoy. That is this I end. Ar jodi karo right mane proshno thake we can discuss more things. Thank you. Thank you, Dr. Sood, for our in-depth discussion and deliberation, emphasizing the differences between the gender equality and equity, citing the present day challenges, and what is the future of it. So now the forum is open for discussion. If you have any queries or any questions, you may ask to her one by one. Just mute yourself and ask her your query or question. I have a Mama question, madam. Hello. Ah, bolo. Am I audible? Aha. Actually, ma'am, এই যে আপনি একটা পয়েন্ট জাস্ট টাচ করে গেলেন, যেটা আমার প্রশ্ন এই জায়গাটাতে, যে আমরা এই গ্যাংরেপ বা রেপ এইগুলোতে বিভিন্ন রকম নিয়ম কানুন মানে আইন আনছি এবং সেগুলো নিয়ে প্রচুর প্রচার হচ্ছে, তা সত্ত্বেও মানে এটা তো আস্তে আস্তে ডিক্রিজ করার কথা এই ট্রেন্ডটা, তা সত্ত্বেও এটা ইনক্রিজ হচ্ছে এবং আরো ব্রুটাল ভাবে হচ্ছে, এটা কেন হচ্ছে বা এর জন্য কি করা দরকার যাতে আমাদের একদম মানে মলিকুলার লেভেল থেকে এটাকে যাতে কারেকশন করতে পারি, এরকম কোনো প্রপোজাল? আসলে এটা বেড়ে গেছে, এটা মানে এটা যদি তাত্ত্বিক দিকটা দেখি আমরা, থিওরিটিক্যালি যদি আমরা এটাকে ভাবি, তাহলে এই যে আমাদের এখন যেটা কালচারটা আমাদের হচ্ছে কনসাম্পশন কালচার, আমি কিন্তু সোশিওলজিক্যালি বলার চেষ্টা করছি, মানে পুরো ব্যাপারটা তো মানে একা যে ডিসিপ্লিনারি ওরিয়েন্টেশন আমার সেখান থেকে আমি, আমাদের সোসাইটিটা হচ্ছে এখন কনজাম্পশন কালচার আমাদের, এবং আমরা হচ্ছে নিওলিবারাল, এখন আমাদের দরজা খুলে গেছে, আমরা মানে সব আমরা এখন একটা গ্লোবাল ভিলেজে আমরা থাকছি, এবং যে কালচারটা কনজাম্পশন এখন আমাদের কতটা আমরা কনজাম্পশন করব, এবং আমাদের নিডস গুলো কিন্তু একটা লেভেল থেকে আর একটা লেভেলে চলে যাচ্ছে, এবং এই কনজাম্পটিভ কালচারে উইমেন্স বডিজ আর বিকামিং মোর সেক্সুয়ালাইজড, এবং এই যে কনজাম্পশন যে আমি আমি দেখব, আপনারা যদি দেখেন যে মহিলাদের শরীরটা এখন মানে একটা যেন কনজাম্পশনের একটা, আগেও ছিল অ্যাডভার্টাইজমেন্টে যে কোন একটা অ্যাড দেওয়ার সাথে সেটা সবসময় একটা মহিলার দেহ বা শরীরের সাথে কম্পেয়ার করা হতো, বাইক মহিলার শরীর চলে আসে, কোল্ড ড্রিঙ্কস মহিলার শরীর চলে আসে, এবং এই বিকজ উই আর লিভিং ইন দিস কনজাম্পটিভ কালচার, এই যে শরীরটাও যেন একটা কনজাম্পশন করার মতো, এবং উইথ দিস কিন্তু ওই যে টক্সিক ম্যাসকুলিনিটিও কিন্তু ইনক্রিজ করেছে, যেটা আমি বললাম যে রেপ কালচার, উই আর নাও লিভিং ইন আ রেপ কালচার, যেখানে সংস এবং আরো সব কিছু যেন একটা মানে নর্মালাইজ করছে রেপটাকে, যেন
মানে অ্যাকসেপ্ট করছে যে নয়তো একটা কেউ পাঞ্জাবি হু ইজ সো পপুলার হি হি সিংস আই এম অ্যান রেপিস্ট এবং আর বাদশার কি এই গানগুলো হাউ হিজ সংস আর মানে স্পেশালি ফোকাসড অন দ্য ওমেন্স বডি এই যে কনসাম্পশনের জন্য যেন ওমেন্স বডি এবং এই যে টক্সিক দের ইজ অ্যান ইনক্রিজ ইন টক্সিক ম্যাসকুলিনিটি দের উইদিন দিস কনসাম্পটিভ কালচার সেই কারণে কিন্তু রেপস ইট হ্যাজ ইনক্রিজ এবং ইট হ্যাজ এবং আমি তো বলবো যে জানি না আপনারা নিশ্চয়ই এই ডিবেটটার কতটা আপনারা এ করেছেন সম্মুখীন যে you not a capitalist punishment capital punishment for a rapist I will argue for a speedy trial আজকে যদি আমি এবং capital punishment এ কি হচ্ছে যে যাতে কোনো এভিডেন্স না থাকে তা সেই কারণে মেয়েটাকে মেরেও ফেলা হচ্ছে কিন্তু যদি স্পিডি ট্রায়ালস থাকে স্পিডি জাস্টিস থাকে এবং যে রেপিস্ট সে জানে ইফ আই রেপ আ ওমান আই উইল ফেস ট্রায়াল অ্যান্ড আই উইল বি কনভিক্টেড কারণ মোস্ট অফ দ্য কেস আমার কাছে এখন নেই আমি তাহলে ডেটা স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনাদের দেখে দিতে পারতাম কনভিকশন রেট ইজ ভেরি লো ইন ইন্ডিয়া রেপিডস গেট দে আর ফ্রিড কনভিকশন রেট প্রচন্ড ইন্ডিয়াতে লো এবং যদি একজন রেপিস্ট জানে সে রেপ করলে হি মানে উইদিন আ ভেরি শর্ট টাইম হি হ্যাজ টু ফেস কনভিকশন তাহলে কিন্তু রেপ কমবে এখানে কি যদি সে জানে যে আমি আমার ট্রায়াল পাঁচ আমি ধরা পড়বো কিনা সেটা হি ডাজন্ট মানে সেটাও প্রবাবল তারপর সে কনভিক্টেড হবে কিনা সেটাও প্রবাবল এটা এই যে প্রবাবিলিটি সেটা না করে যদি আমরা ডেফিনেটলি করি তাহলে মনে হয় রেপ কেস কমবে Okay, thank you, madam. Any other queries? Any other queries or questions from the participant? আমার এর বাইরেও কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন কারণ আমি অনেক কিছু ছুইনি সো মানে যদি আপনাদের ডেইলি এক্সপিরিয়েন্সে থেকে যদি কিছু প্রশ্ন করতে পারে করতে চান করতে পারেন ওয়ার্ক প্লেসে বা বাড়িতে বা কিছু এবং আমি তো পুরুষদের বলছি আরো বেশি যদি তারা প্রশ্ন করে কারণ আমি এখানে বেশি পুরুষই দেখতে পাচ্ছি ম্যাডাম নমস্কার ম্যাডাম শুনতে পাচ্ছেন আমার কথা শুনতে পাচ্ছি আপনার এই লেকচারের মাধ্যমে জেন্ডার ইকুইটি নিয়ে খুব সুন্দর আপনার বক্তব্য শুনলাম মূল্যবান বক্তব্য শুনলাম আমি আপনার সাথে একমত যতই নিয়ম থাকুক যাই থাকুক আমাদের মেন্টাল সেট আপ যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু জেন্ডার যতই আমরা আইন করি বা আলোচনা করি আমাদের এই জেন্ডার ইকুইটি আসবে না কিন্তু ম্যাডাম আমার একটা প্রশ্ন আমাদের মানুষের যে যদি আমরা ডেভেলপমেন্ট দেখি সেক্ষেত্রে দেখবো পুরুষ এবং স্ত্রী দুজনকার ক্ষেত্রে যে শারীরিক যে গঠন সে গঠনের মধ্যে পরিবর্তন কিন্তু আমাদের পরিবেশ প্রকৃতি আমাদের দিয়েছে মেলস আর মোর মাস্কুলার দেন ফিমেল এবং ফিমেলদের ফিমেলরা কনসিভ করবে তাদের সেই কনসিভ পিরিয়ড দ্বারা একটু উইক থাকবে সুতরাং সেক্ষেত্রে আমাদের আমাদের মেন্টাল যে এই যে বলছেন যে মেন্টাল সেট আপ সেই মেন্টাল সেট আপের ক্ষেত্রে নেচার আমাদের তো সাহায্য করছে না মেল দিকে কিছুটা অ্যাডভান্টেজ তো দিয়েইছে সুতরাং সেক্ষেত্রে আপনি কিভাবে মনে করেন যে আমাদের এই জেন্ডার ইকুয়ালিটি আসার ক্ষেত্রে আমাদের নেচার কিভাবে সাহায্য করতে পারে বা আমাদের সেটআপটা হবে কিভাবে আচ্ছা আপনি একটু আপনার ডিসিপ্লিনটা যদি একটু বলেন হ্যাঁ আমার জুলজি ম্যাডাম আচ্ছা জুওলজি
জুওলজি তো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ এই প্রশ্নটার জন্য। আচ্ছা, এটা কি, কোথা থেকে শুরু করবো? আপনি যেটা বলছেন সেটা হচ্ছে বায়োলজিক্যাল, সেটা হচ্ছে সেক্স ডিফারেন্স, সেক্স সেক্স বাই বায়োলজিক্যাল বেস ডিফারেন্স। আচ্ছা, আপনি এখন আপনার মাসেল ইউজ করে বা আপনি গায়ের জোর ইউজ করে কি কি কাজ করেন? না ম্যাডাম, আমি আমি সেভাবে বলতে চাইছি না, আমি গায়ের জোর ইউজের ব্যাপারটা আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে উইকনেসের ব্যাপারকে ক্ষেত্রে যেটা বললেন, ধরুন এখন একটা পরিশ্রম কাজের ক্ষেত্রে আমি যে ওয়ার্ক প্লেসে যে প্রবলেম, যারা ধরুন হ্যাঁ যারা ধরুন কোনো কোম্পানি, তারা তো ওয়ার্ক প্লেসে চাইবেই তো, এটা তো একটা তাদের সুবিধার জন্য তারা তো মেলদের প্রেফার করবেই। আমি জাস্ট সেই হিসেবে সেই না না কারণে না, আমি আপনার বিষয়ে আমি এ করছি না। সেটা হচ্ছে, জানেন তো, গ্রামের দিকে মহিলারা মাইলের পর মাইল, মাইলের পর এক্স্যাক্টলি ম্যাডাম। মাইল হেঁটে যায়। হ্যাঁ, তাহলে সে তারা কি প্যাসিভ বা উইক? এগুলো হচ্ছে আইডিয়াস অনেক সময় একশো। তারপরে এটাও বলা হয়েছে যে মেয়ে মেয়েদের ব্রেন নাকি ছোট, ছেলেদের ব্রেন বড়, তাই ছেলেরা বেশি ইন্টেলিজেন্ট। এগুলো হচ্ছে যে, কিন্তু দেখা গেছে যে ব্রেন স্ট্রাকচারের উপর ইন্টেলিজেন্স ডিপেন্ড করে না। সেই রকম ফিজিক্যাল স্ট্রাকচারের আমরা যে সোসাইটিতে বিলং করছি, যেখানে টেকনোলজির দ্বারা সবকিছু হয়ে যাচ্ছে, সেখানে আমরা এখনো ফিজিক্যাল স্ট্রেংথের কথা বলছি। এবং আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর কথা বলেছিলাম কেন, সেটা হচ্ছে আমাদের দেখেছিলাম যাদবপুরে, এটা যারা স্টুডেন্ট এখানে ডক্টর হেমেদও আছেন, উনিও বলতে পারবেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ জানেন তো পুরো ক্লাস হচ্ছে ছেলে, একটা মেয়ে ছিল না। এখনো ওদের একটা দুটো মেয়ে হচ্ছে, তাই জন্য এই যে ইঞ্জিনিয়ারিং ওয়াজ আ ভেরি মেলে, তাই জন্য ভাবা হয়েছিল যখন সফটওয়্যার আসছে উইচ ইজ হ্যাজ নাথিং টু ডু উইথ ব্রন মাসেলস, উইমেন উইল গেট ইন্ডাক্টেড, মহিলারা আরো বেশি এই ফিল্ডে আসবে। মেয়েরা আসছে, মেয়েরা পড়ছে, কিন্তু দেখছেন তো এই যে বায়াস, এই বায়াসটা কিভাবে মেয়েদের সব মানে এই প্রফেশনেও তাদের মার্জিনালাইজ করে দিচ্ছে। ফার্স্ট অফ অল আমি খুব এগ্রি করছি না যে মেয়েরা উইক, সেটা আমি দেখিয়ে দিলাম। এবং উইকনেস ইন টার্মস অফ হোয়াট, ইন টার্মস অফ ফিজিক্যালি না, তাহলে গ্রামের মহিলারা এত কাজ করতে পারতো না, বা বাড়ির যে কাজগুলো মহিলারা করে, যদি কেউ ফিজিক্যালি উইক হয় এতগুলো কাজ করা যায় না। যা আপনি জানেন একটা কাপড় কাচা, সেটা কতটা ফিজিক্যালি স্ট্রেনুয়াস, সেটা বালতিতে ভিজে যখন কাপড়গুলো ভারী হয়ে যায়, সেই কাপড়গুলো বার করে যখন মহিলারা কাচছে, ইট ইজ অলসো ভেরি ফিজিক্যালি স্ট্রেনুয়াস। নিশ্চয়ই ম্যাডাম। হ্যাঁ, সো ইট ইজ নট, ইট ইজ হ্যাজ টু ডু উইথ আর আইডিয়াস, বুঝেছেন? এই যে মেয়েরা মায়ের জাত, মেয়েরা ভীষণ উইক, এই আইডিয়াস গুলো যতক্ষণ আমরা নিয়ে চলবো জানেন তো, ততদিন কিন্তু ইকুইটি আসবে না। এই যে স্ট্রেন, এত কাজ করে, বাড়ির কাজ করে, তারা আবার যখন অফিসে কাজ করতে যাচ্ছে, আবার বাড়িতে ফিরে আসছে, আবার কাজ করছে, ডাজেন্ট প্রুভ দ্যাট উইমেন আর ফিজিক্যালি উইক, অর উইমেন মানে দে আর উইক, দে আর স্ট্রং ফিজিক্যালি ইমোশনালি, মেন আর অলসো স্ট্রং ফিজিক্যালি ইমোশনালি, দের ইজ নো ডিফারেন্স এইভাবে যদি। কিন্তু আমরা এই বাই বিকজ মাসেলস, কটা ছেলের মাসেলস আছে, এখন তো মেয়েরাও মাসেলস করছে জানেন তো, থ্রু জিম, জিম করে আপনি এর ওয়াইফ কি নাম এখন প্রেসিডেন্ট ওবামার ওয়াইফের মাসেলস দেখেছেন? অনেক মহিলারা ওইটা এ করে কিন্তু মাসেলস করতে পারে, এন্ড দে ক্যান ফাইট, বাট উই ডু নট সোশ্যালাইজ আর গার্লস টু ফাইট। আমরা কি আমাদের মেয়েদের বলতে হবে অ্যাটাক করলে ঘুষি,
দিতে, কিন্তু আমরা সেটা বলি না। আমরা কিন্তু ওই মেয়েদের ওই ভালনারেবল উইক এসব করেই কিন্তু আমরা বড় করি। আর ছেলেদের বলি বয়েজ ডোন্ট ক্রাই, অ্যাজ ইফ গার্লস ক্রাই। আমরা যদি আমাদের ছেলে মেয়েদের এইভাবে বড় করি যে ডোন্ট বি টম বয়, একটা মেয়েকে বলি তুই বাবা এ কি তুই মেয়ে হয়ে এরকম ছেলেদের মতো বিহেভ কেন করছিস, বা ছেলেকে করি বলি মেয়েদের মতো বিহেভ কেন করছিস, এই যে ফেমিনিটি ম্যাসকুলিনিটি এগুলো টাইম এসছে, লেটস বি জেন্ডার নিউট্রাল। যার যেমন ইচ্ছে করছে বিহেভ করতে করুক না, যদি ছেলের পুতুল খেলতে ভালো লাগে, রান্না বাটি খেলতে ভাল লাগে, রান্না অনেকে করছে এখন, যদি তাদের ভাল লাগে করুক না। মেয়েদের যদি ড্রাইভ করতে ভালো লাগে বন্দুক নিয়ে, বন্দুক যদি আবার আমি খুব প্রেফার করছি না, গাড়ি নিয়ে খেলতে ভালো লাগে খেলুক না। লেট দেয়ার বি জেন্ডার নিউট্রালিটি রাদার দ্যান জেন্ডার স্পেসিফিসিটি, এটাই বলছি। আর আরেকটা যেটা বললেন যে হ্যাঁ এমপ্লয়ার্সরা কি করবে, তাহলে তো মানে ছেলেদের তো আরেকটু সাহায্য করতে হবে মহিলাদের, তাই না? যে এখন পেটার্নিটি লিভও কিন্তু দিচ্ছে, এবং আমরা যদি মনে করি বাচ্চা রিপ্রোডিউস করে বাচ্চা বড় করা শুধু একটা মহিলার দায়িত্ব, সেটাও তো হবে না। এটা থিংস আর চেঞ্জিং, তাই চল, তাই না প্রফেসর মন্ডল? এখন বাড়িতে প্রচুর ছেলেরাও কাজ করছে, তারাও বাচ্চা দেখছে, কিন্তু সত্যি আইডিয়াস গুলো কিন্তু আমাদের একটু বিসর্জন দিতে হবে। তাতে বাড়ির ছেলেদের কিভাবে চিন্তা রাখছে একটু, মহিলারা যা মহিলারা এইসব যেসব সংরক্ষণ হচ্ছে তাতে বাড়িতে ছেলেদের কিভাবে জেন্ডার সমতা কর্মমূলক ভূমিকা রাখতে, মানে ছেলেরা কিভাবে, এটা হচ্ছে ভীষণ ভাবে প্যারেন্টসদের কাজ, অভিভাবকদের কাজ, এবং ছেলে এবং মেয়েকে ঠিক ভ্যালিউস দেওয়া কিন্তু বাবা মা এবং যারা আশেপাশে আছে তাদের কাজ। এবং আমি এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে মনে করি যে শুধু মেয়েটাকে তো অ্যাওয়ার হতে হবেই, এবং তার যখন ডিসক্রিমিনেশন সে যখন বাড়ির ভেতর ফেস করছে, তাকে ছেলেটাকে তার হাজবেন্ড তার ছেলে তার ভাই তার বাবা সবাইকে সেটা বলতে হবে। এই অ্যাওয়ারনেসটা কিন্তু মেয়েটার ওপরও ডিপেন্ড করে অনেকটাই, এবং ছেলেটার ওপরও। আজকে যদি আমি কিছু ডিসক্রিমিনেশন দেখি, তাহলে কিন্তু আমি একটা আলোচনা করব কেন এবং কি, এই অ্যাওয়ারনেসটা কিন্তু, যে কারণে অ্যাওয়ারনেস ভীষণ দরকার আমার মনে হয় সেটাই। আর যদি উনি কিছু আরো মানে যদি কিছু এ করতে চান তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, ওয়েবিনারে আছি। হ্যালো ম্যাম, আমি সৌমিকা চট্টোপাধ্যায়, বাঁকুড়া সম্মিলনী কলেজে ডিপার্টমেন্ট অফ ফিলোসফি। আমার যেটা খুব মনে হয়, আমি কোনো কোশ্চেন করছি না, আমার যেটা মনে হয় যুগের সঙ্গে সঙ্গে মহিলারা যতটুকু মেন্টালি এগিয়ে যেতে পেরেছে, আমার মনে হয় পুরুষরা সেভাবে এগোতে এখনো পারেনি। এখনো তাদের ইগো, এখনো তাদের ইগো ক্লাস সাংঘাতিক ভাবে হয়, কেন এটা হবে কেন ওটা হবে এখনো আছে। মানে এটা কর্মক্ষেত্রে বলুন সংসারে বলুন সব ক্ষেত্রে এটা ভীষণ ভাবে আমি মানে আমার মনে হয় এটা নোটিস করেছি। আর একটা হচ্ছে, হ্যাঁ আপনি যেটা বললেন সেটা ভীষণ ভাইটাল কথা যে প্যারেন্টিং, ছোটবেলা থেকে ছেলে মেয়েদের যদি ঠিকঠিক ভাবে আমরা পালন করতে পারি, ঠিকঠিক ভাবে মেন্টালিটি গ্রো করাতে পারি, তাহলে সেখানেই আমাদের সাফল্য। মানে পরবর্তীকালে তারা কিরকম ভাবে কি অ্যাটিটিউড করবে সোসাইটির প্রতি, সেটা ভীষণ মানে ছেলেদের তো বিশেষত মেয়েদের প্রতি সম্মান সম্মান জানানোর যে শিক্ষা দেওয়া, সেই জিনিসটা শেখানো ভীষণ দরকার।
আমার নিজেরও একটি পুত্র সন্তান আছে, আমি সেটা খুব সেই দিকটা আমি খুব আমার মনে হয় আই এম সাকসেসফুল। এখন সে 20 ইয়ার্স এবং সে সত্যি মেয়েদের সেদিক থেকে ভীষণ সম্মান করে চলে, জানি না এটা কতক্ষণ এই পরবর্তীকালে লিঙ্গার করবে, কিন্তু যাই হোক এই এই দুটো পয়েন্ট আমার খুব বেশি করে মনে হয় এক্ষেত্রে। হ্যাঁ কিন্তু কি যায়, হ্যাঁ কিন্তু এটা যে প্যারেন্টসদের যে দায়িত্ব, সেই প্যারেন্টসদের দায়িত্ব তারা তখনই পালন করতে পারবেন যখন তারা নিজেরা অ্যাওয়্যার। আজকের দিনে কি হচ্ছে, প্যারেন্টসরা তাদের দায়িত্ব এই দায়িত্বটা পালন করতে পারছেন না কারণ তারা নিজেরা অ্যাওয়্যারই নয়। আমরা এই যে একটা ছোট কথা, বয়েজ ডোন্ট ক্রাই, আমি এটা নিজের সামনে দেখেছি, একটা সুইমিং পুলে দুটো বাচ্চা, তারা আট, দুটো ছেলে 8 বছরের বেশি তো হবেই না, একজন বাচ্চা ছেলে পড়ে গেছে আর একজন ছেলে তাকে বলছে তুই মেয়েদের মতো কাঁদছিস কেন রে। এটা ধারণাটা তার ভেতর ঢুকে গেছে যে মেয়ে মানেই কান্নাকাটি করে। আমি শুধু এটা বলবো না, তার মানে একটা ছেলের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করছি, সে অনেক ক্রাইসিস এ সে কাঁদবে না, তার ভেতরে বুক ফেটে যাচ্ছে সে কাঁদবে না, এটা তো মানে পুরুষদের ওপরও একটা অত্যাচার সেটা বললে। এই তাই জন্য প্যারেন্টস দের প্রথমে অ্যাওয়্যার হতে হবে, কিন্তু কতজন প্যারেন্টস আমরা অ্যাওয়্যার, আমরা কতজন, আমরা মেয়েকে শুধু যে তোমার হাউসওয়ার্কটাই তোমার প্রায়োরিটি হতে পারে না, বা তোমার মানে আমরা একটা মহিলাকে ওইভাবেই কনস্ট্রাক্ট কেন আমরা ডিকনস্ট্রাক্ট করব না, এটাই এই প্যারেন্টাল অ্যাওয়্যারনেসটাও খুব কিন্তু দরকার। একদম ঠিক, ধন্যবাদ। হ্যালো, হ্যাঁ হ্যালো ম্যাম, খুব সুন্দর একটা আলোচনা শুনছি আমি সমিতি কলেজে, ডিপার্টমেন্ট অফ হিস্ট্রিতে আছি। আমি আপনার এই লেকচারটা শুনে খুব ভালো লাগলো এবং আমার সহকর্মীরাও খুব ভালো বলছেন। এবং এই যে আপনি একটু আগে যে কথাটা মানে আলোচনার ক্ষেত্রে বলছিলেন যে ছেলেদের বলা হচ্ছে যে তুমি মেয়েদের মতো কাঁদছো কেন, তো এইটা আমি একটা জিনিস খুব লক্ষ্য করে দেখেছি আমার নিজের বাবার ক্ষেত্রে, বাবা এটি বলতেন না, বাবা উল্টে বলতেন বোকার মতো কাঁদছো কেন, তো মানে উনি কোনোদিনও মানে ওটাকে এইভাবে বলতেন না, যে ছেলে মেয়ে সবাইকেই বলতেন বোকার মতো কেঁদো না, অর্থাৎ কান্নাটা মানে তোমাকে এটা একটু সহ্য করতে হবে বা পরিস্থিতি অনুযায়ী তোমাকে ট্যাকল করতে হবে, সেটা বোথ বয়েজ এন্ড গার্লস, বাট মানে ওইটা উনি বলতেন। এখন আমি বুঝতে পারছি হয়তো তিনি অতটা মানে অ্যাওয়ার্ড থেকে বলতেন কিনা জানি না, কিন্তু কথাগুলো এখন ভীষণই রেলেভেন্ট আপনার এই আলোচনা থেকে এটা বুঝলাম, জাস্ট আমি শেয়ার করলাম আমার এই ব্যাপারটা। আমরা দেখুন আমরা অনেকে ভীষণ, আমরা তো আমাদের মেয়ে ছেলে মেয়েদের ছেলে মেয়েদের ভালোবাসি, তাই জন্য অনেক বাবা বা মা মেয়েকে বলবে প্রিন্সেস, প্রিন্সেস কথাটার মধ্যেও কিন্তু ভীষণ জেন্ডার। প্রিন্সেস মানে কি, তখন মেয়েটা ইস প্রিন্সেস মানে সে ভাবতে শুরু করে সে তাকে বিউটিফুল হতে হবে, প্রিন্সেস এর মতো ডেলিকেট হতে হবে। তার থেকে আমরা যদি আমাদের মেয়েদের বললে বলি যে বি ব্রেভ, হ্যাঁ প্রিন্সেস নয় বি ব্রেভ, এটা এবং এটাই বলছে, এটা তো এখন শেখার যে কার কি কতটা ফিজিক্যাল স্ট্রেংথ সে বা ইমোশনাল স্ট্রেংথ, সেটা তো প্যারেন্টসরাই তাদের মধ্যে ঢোকাতে হবে। প্রিন্সেস কথাটার ভীষণ ভাবে আমি আমার বন্ধু বান্ধবদের মধ্যে হাই হ্যালো প্রিন্সেস কি সুন্দর লাগছে, কিন্তু প্রিন্সেস এর মধ্যেও যে একটা কি জেন্ডার্ড এই কথাটা, তার মানেই তুমি ভীষণ তোমাকে সুন্দরী, তুমি ডেলিকেট, তুমি ফেমিনাইন, হ্যাঁ এইটা বলে দেওয়া হচ্ছে এবং তুমি ইউ ক্যান ফাইট, সেটা বলা কি কিন্তু এখানে হচ্ছে না। আমি ওনার প্রফেসর মন্ডলের পরিপ্রেক্ষিতেও প্রশ্ন পরিপ্রেক্ষিতেও এটা বললাম এই উদাহরণ। ম্যাম ম্যাম একটা কথা বলি, ইভেন আমি অনেক মহিলাকেও দেখেছি যে মানে মেয়ে মানে তাকে একটা গোলাপি ড্রেস পরতে হবে, মানে কালার অলসো বি জেন্ডারাইজড, কালার অলসো বি জেন্ডারাইজড, ল্যাঙ্গুয়েজ ভীষণ জেন্ডার্ড। আপনারা যদি ইংলিশ ওয়ার্ডসটা এই যে মিস্ট্রেস কথাটা আছে, হ্যাঁ কিন্তু তার উল্টো অপোজিট কথাটা কিন্তু নেই,
ভীষণ ভাবে ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের পৃথিবীটা মানে সোসাইটিটা দেখতে হেল্প করে সেটাও যে কতটা জেন্ডার্ড আপনারা, এবং ইংলিশ ভাষাটা কতটা যে জেন্ডার্ড এটা কিন্তু লক্ষ্য করবেন। একদম ঠিক বলেছেন। থ্যাংক ইউ। একটা কথা আমার মনে আসছে যে ডোমেস্টিক ভায়োলেন্স সেক্সুয়াল হ্যারাসমেন্ট এর উপরে প্রচুর আইন হয়েছে আমাদের দেশে, কিন্তু আমরা সেই আইনগুলোর প্রপার যে বাস্তবায়ন সেটা আমরা দেখতে পাচ্ছি না এখানে। বিশেষ করে আমি তো একটা কলেজে পড়াচ্ছি, আমি এখানেও দেখতে পাই যে সব কিছুতেই দেখতে পাই যে ছেলেদের সব কিছুতে প্রায়োরিটি একটু বেশি মেয়েদের তুলনায়। যতই আমরা লেখাপড়া শিখি না কেন, সিনিয়র হই না কেন, সব কিছু যে কোনো জিনিসেই তো এই যে ব্যাপারগুলো সব সময় রয়েছে জেন্ডার ইকুয়ালিটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো আমরা কিভাবে ওভারকাম করবো, কিভাবে এগুলো সমাজ থেকে আমরা রিমুভ করতে পারবো সেটা যদি একটু বলেন। হ্যাঁ, যদি আপনি একটু স্পেসিফিক এক্সাম্পল দেন তাহলে আমার জিনিসটা একটু বলতে সুবিধা হবে, কারণ আমি আগেই বললাম যে লস আছে সমাজে, আইন থাকবেই, আইন ছাড়া আমরা চলতে পারবো না। প্রচুর প্রচুর কত বলবো। হ্যাঁ, কিন্তু আইন থাকলে যে সেটা হবে সেটা কিন্তু নয়। ধরুন আইন আছে, সম্পত্তিতেও আইন আছে, কিন্তু বাবা ভিল করে যদি সবকিছু ছেলেকে নামে লিখে দেয় তাহলে তার কিছু করার নেই। তাই জন্য সেটা বলছি যে এই, হ্যাঁ, আপনাকে এই যে অ্যাটিটিউডটাই, এই অ্যাটিটিউডটা যতদিন ধরে এখানেই, তাই জন্যই তো এই কলেজের অ্যাওয়ারনেস প্রোগ্রাম যে আমাদের এই মূল্যবোধ যদি আমরা না চেঞ্জ করি, বলবো যে তোমরা এমন ভাবে বড় হও যে তোমাদের দ্বিতীয় মা বাবাকে দেখা, তোমার বিয়ে হয়ে গেল মানে যে তোমার ইন-লস সেট হয়ে গেলে তা নয়, তোমার প্যারেন্টস দেরও তোমাদের দেখতে হবে, এটাও একটা জিনিস। এবং এটা এই যে মূল্যবোধের জন্য, এই অ্যাটিটিউডের জন্যই প্রচুর গভর্নমেন্ট ল করছে, কিন্তু সেটা ঠিকভাবে ফাংশন করছে না। এই যে ডাউরি ল কি নেই, আছে তো, তাহলে কিভাবে এত ডাউরি মার্ডার হচ্ছে? নিচু তো ছেলেই দিন, তার থেকে ওপরে সে গভর্নমেন্ট জব করবে, ভালো চাকরি করবে, তার বেশি মাইনে হবে, এটাই খুঁজি কিন্তু। এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার্সদের জন্য তাই হচ্ছে, প্রাধান্য পেতে ভালো লাগে, একটা ইগো ক্ল্যাশ হয়, তার একটা হয়, কারণ সে তো সেইভাবেই বড় হয়েছে যে তুমি হচ্ছে প্রোভাইডার, তুমি হচ্ছে প্রোটেক্টর, সে সেইভাবে বড় হয়েছে, এই কারণে। তাই জন্য আইন থাকলে তো শুধু হবে না, আইনের জন্য আমাদের আইন যাতে কাজ করে তাই জন্য আমাদের কিন্তু মূল্যবোধ, আমাদের অ্যাটিচিউড পরিবর্তন করতে হবে। এবং বহু জায়গায়, অনেক জায়গায় পরিবর্তন হয়েছে কিন্তু তাও খুব একটা হয়নি। I think we had a very fruitful discussion. We are very much thankful to Dr. Sood for accepting our invitation, for the deliberation, and
Hello. I think there is a question from. Hello, I'm Indu Prasad. আমি পাকুয়াহাট ডিগ্রি কলেজের ম্যাম, আমি জিজ্ঞেস করছি যে এই যে স্টেরিওটাইপ যে ইমেজটা আছে সেটা রেপ কালচারকে ডেভেলপ করতে বা রেপ কালচারকে মানে সাস্টেন করতে মানে কতটা তার ইম্পর্টেন্স আছে। স্টেরিওটাইপ ইমেজ বলতে আমি বলছি যে লিটারেচারে বলা হয় যে উমেন অর গার্লস আর দ্য এঞ্জেল ইন দ্য হাউস, মানে ভালো মেয়ের সাথে এরকম কোনো ঘটনা ঘটেই না, যেমন কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা ইপিজে বা বলছি যে এই যে ভিকটিম অ্যাকুইজিশন মানে ধরুন কারোর সাথে কিছু ঘটলো, হ্যালো বলছি একটা ভিকটিম কে অ্যাকিউজ করা যে হ্যাঁ তোমার সাথে এটা ঘটেছে কারণ তুমি দায়ী, তোমার পোশাক দায়ী, তোমার হাব ভাব, তোমার কথাবার্তা, তোমার হাঁটা চলা, এটাই হলো তোমার দোষ যার জন্য তোমার সাথে ঘটনাটা ঘটেছে। তো এই ভয়ে অনেক মেয়েরা কিন্তু কারো কাছে কিছু বলে না। মানে আমি আগে একটা স্কুলে ছিলাম, সেখানে একটা মানে এরকম ঘটনা ঘটেছিল, তারপরে দেখলাম তার মা বাবা যখন আসেন স্কুলে ওনারা মেয়েকেই বলছেন যে তোমাকে বলেছি তুমি টিউশন যাওয়ার সময় এরকম পোশাক পরবে না বা এরকম তুমি কথা বলবে না ছেলেদের সাথে। তো এই যে মেয়েদেরকেই দোষ দেয়া মানে কোনো একটা ঘটনা ঘটলে, কারণ মেয়েদের একটা ইমেজ সেট করা আছে থ্রু লিটারেচার, সিনেমা, ইন আওয়ার সোসাইটি, এভরিওয়েয়ার, যে মেয়েদের বাড়িতেই যতটা ভালো থাকবে বাইরে থাকবে না, বা মেয়েরা যদি যতটা নিজেকে কভার করে রাখবে ততটা তার জন্য ভালো। তো এরকম একটা ইমেজ তৈরি করা সেটা মানে কতটা এই রেপ কালচারটাকে সাস্টেন করতে মানে তার কি রোল আছে? ভীষণ ভাবে খুব ভালো আপনি, থ্যাংক ইউ এই প্রশ্নটার জন্য। আমি ইচ্ছে করে এটা টাচ করিনি, যদিও বা আমার কাজে এটা আমি যখন কাজ করেছিলাম আপনি প্রশ্নটা করলেন বলে থ্যাংক ইউ। আমি আসলে বেশি এই ডিবেটস আর রেস করতে চাইনি বলে এটা আমি ইস্যুটা আমি কভার করিনি। বলছি যে সোসাইটির মধ্যে একটা ডিভিশন করা হয় গুড গার্লস অ্যান্ড ব্যাড গার্লস। সুজেট জর্ডেন ওয়াজ আ ব্যাড গার্ল, ইউ সি সুজেট জর্ডেন ওয়াজ আ ব্যাড গার্ল সমাজের চোখে, এবং প্রচুর মানে তার না এতেও আছে, বিকজ কেন শি ওয়াজ ড্রিঙ্কিং, she was in a pub and she had taken a lift from unknown men. Good girl ke good girl hocche jara barir bhetor thakbe, jara kotha batra mane barir bhetor theke societal norms gulo mene cholbe, je kono deviation hocche mane she is a bad girl. Ebong আমার লেখা লিটারেচার নয়, অনেকের লিটারেচার থেকে দেখানো হয়েছে যখন রেপ ট্রায়াল হয় তখন কিভাবে মেয়ের চরিত্রটা সামনে আসে, হিস্ট্রি অফ উইমেন সেক্সুয়াল বিহেভিয়ার, এবং এই রেপ ট্রায়ালে ইজিলি যদি প্রুফ করে দেওয়া হয় যে মেয়েটা খারাপ কারণ সে অ্যাজ ইফ ব্যাড গার্লস ডিজার্ভ টু বি রেপড, অ্যাজ ইফ প্রস্টিটিউটস ডিজার্ভ টু বি রেপড, নো প্রস্টিটিউটস অলসো ক্যান সে নো, তাদেরও কিন্তু সমান অধিকার আছে, প্রস্টিটিউটস দে রেপ করা যায় না, খারাপ বলে কি বলা হয়, এত কনভিকশন রেট এত কম কেন ইন্ডিয়াতে, কনভিকশন রেট এত কম কারণ আমরা ইজিলি মেয়েটাকে খারাপ, আর খারাপ মানে হচ্ছে কনসেন্ট ছিল মেয়েটার করে বলে দেওয়া হয়। এটাও হচ্ছে একটা সমাজের একটা স্ট্র্যাটেজি যে কিভাবে রেপিস্টদের খালাস মানে আমরা ফ্রি করব। It is a strategy by this patriarchal society je kharap ebong bhalo meder, ebong ami ekta ba duto case ekhane bolchi bojhar subidher jonno je ekta me she riksha kore firchilo
তার বাবার কাছে যাচ্ছিল এবং দ্য ইন আ ডেজার্টেড ডেজোলেট প্লেস দ্য রিক্সা পার্সন রেপড হার। আর একটা কেস, একজন মহিলা তার বয়ফ্রেন্ড, ম্যারিড ওমান উইথ হার বয়ফ্রেন্ড, she went to a hotel, she was raped by some army men, which led to her miscarriage. The first girl got justice, prothom meta justice, karon she sob societal norms mene choleche, tar kono তার কি দোষ যে সে তার, সে তো ভালো মেয়ে, সে তো বাবার বাড়ি যাচ্ছিল, ডেজোলেট রিক্সাওয়ালাটা রেপ করেছে, তার তো দোষ নেই। কিন্তু সেকেন্ড মেয়েটা, তার মিসক্যারেজ হলো, শি ওয়াজ ব্লিডিং, তার দোষ, সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে গিয়েছিল এবং তাই জন্য এতগুলো আর্মি ম্যানের সাথে শি কনসেন্টেড টু স্লিপিং। বলা হলো যে সে এখানে তার তার দোষ, এটার এখানে রেপ হয়নি, দো দেয়ার ওয়াজ আ মিসক্যারেজ, এখানে রেপ হয়নি, এখানে যেটা হয়েছে দ্যাট ওয়াজ অফ মিউচুয়াল কনসেন্ট। ওয়াই? কারণ সে তো খারাপ মেয়ে, সে তো সোসাইটি তাকে খারাপ বলে দিয়েছে, উইদিন কোটস সে গেছে তার বয়ফ্রেন্ডের সাথে এবং দ্যাট মিনস শি হ্যাজ এগ্রিড টু হ্যাভ এই sexual relation all a men. So this is the thing, this is a strategy that patriarchal culture uses to blame women. Sob mohilara justice pay na eta noy, jara societal norms mene chole tara justice pay, jader deviance easily, jader amra খারাপ মেয়ে বলে দি, তারা জাস্টিস পায় না। মানে তারাই জাস্টিস পাওয়ার যোগ্য যারা সোসাইটাল নর্মসটাকে মানবে। হ্যাঁ, তারাই যেন যোগ্য। এক্স্যাক্টলি, থ্যাংক ইউ ম্যাম। ওকে ম্যাম, থ্যাংক ইউ। সো আই থিংক দ্য ডিসকাশন ইজ ওভার। উই আর ভেরি মাচ থ্যাঙ্কফুল টু ডক্টর সুর ফর অ্যানসারিং অল দ্য কোশ্চেনস। So I think there is no more question. So thank you, ma'am, for your discussions, enlightening us with the topic. There is a fruitful and thorough discussion, in-depth discussion about the topic. Now we are at the end of the program. Now I will request Dr. Sajid Ahmed, coordinator of this government program, to deliver his First of all, thank you, madam, for accepting our request. And I would like to thank the principal and the IQSE coordinator for giving me the opportunity to speak on this platform. On the behalf of the entire institute, I would like to thank our respected speaker, Professor Piyali Sur ma'am. I want to express my heartfelt gratitude to all the guests and participants today. I am thankful to our technical team, especially Shorov and Sognodeep, and also Dr. Minmay Sanigrahi for chair the school session. All of you have made the program very successful. Now I request to Dr. Sanigrahi to declare the end of the session. Thank you. So thank you all. Have a good day. Thank you. Madam, aapne ke asunto